আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? সামনেই কোরবানির ঈদ। আপনারা নিশ্চয়ই রেফ্রিজারেটর কেনার কথা ভাবছেন। আপনাদের সুবিধার্থে এখন স্যামসাং রেফ্রিজারেটরের প্রাইস এবং অফার নিয়ে আজ ভিডিওটা মেক করছি। আর এই ব্যাপারে আমাকে সাহায্য করবেন শুভ ভাইয়া। আসসালামু আলাইকুম শুভ ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন আপনি? এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়া, তাহলে আপনি একটু আমাদেরকে একটু রেফ্রিজারেটরের প্রাইস এবং অফার যদি একটু বলতেন। আমরা সবাই জানি যে এখন হলো কুরবানির ঈদের সময়, আমাদের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো রেফ্রিজারেটর। তো রেফ্রিজারেটরের কথা মাথায় আসলে সর্বপ্রথম আমাদের মাথায় যে ব্র্যান্ডটার নাম আসে সেটা হলো স্যামসাং। ওয়ার্ল্ডের ভিতরে আমাদের নাম্বার 1 ব্র্যান্ড রেফ্রিজারেটরের ক্ষেত্রে। তো আমাদের কাছে 275 লিটার থেকে শুরু করে সিঙ্গেল ডোরের ক্ষেত্রে আপনার 670 লিটার পর্যন্ত এবং সাইড বাই সাইড ক্যাপাসিটিতে 700 লিটার ক্যাপাসিটি পর্যন্ত আমাদের কাছে রেফ্রিজারেটর আছে। তো আমাদের শুরু হয়ে হলো 275 লিটারের এই ফ্রিজগুলো থেকে। এগুলোর আমরা বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবো। মোটামুটি আমাদের কাছে এখন এই 275 লিটার ক্যাপাসিটির 4টা কালার রয়েছে। কালারগুলো আপনার 275 লিটার আমাদের যে ফ্রিজগুলো আছে এগুলোর আসলে প্রাইস রেঞ্জ আমাদের স্টার্ট হয় 54,900 টাকা থেকে শুরু। তো 54,900 টাকা থেকে শুরু এবং পাশাপাশি আমাদের সবচেয়ে মেইন যে জিনিস, জমজমার খুশির হাটের অফার পেয়ে যাবেন। এক্সচেঞ্জ অফার আছে, বিভিন্ন ধরনের ব্যাংকিং অফার আছে। প্রতিটা ফ্রিজের সাথে এক্সাইটিং সব অফারগুলো নিয়ে স্যামসাংগুলো এবারের কোরবানির ঈদে আমাদের কাছে চলে আসছে। তো আমরা যদি একটু বড় সাইজের দিকে যাই, সেক্ষেত্রে আপনি 321 লিটার আমাদের ক্যাপাসিটির রেফ্রিজারেটর আছে। এটার প্রাইস হলো 58,900 টাকা। এটার সাথে আপনি চাইলে পুরাতন ফ্রিজ আপনার এক্সচেঞ্জ করতে পারবেন বা ব্যাংকিং অফার আছে। আর সবচেয়ে বড় কথা, যে কোনো ধরনের ফ্রিজে আমাদের টোটালি ফ্রি হোম ডেলিভারি এবং ইনস্টলেশন সুবিধা থাকছে। এবং আপনি যদি চান ক্রেডিট কার্ডের সাহায্যে ইএমআই সুবিধা নিতে পারবেন, বা যদি চান ক্রেডিট কার্ড না থাকলে আপনি সহজ কিস্তির সুবিধাও নিতে পারেন। তো এছাড়া যদি এরপর আমরা সামনের দিকে যাই, এছাড়া আমাদের এদিকে 345 লিটার ক্যাপাসিটির ফ্রিজ আছে, 465 লিটার ক্যাপাসিটির ফ্রিজ আছে। আমরা চাইলে একটা ফ্রিজ একটু খুলে দেখতে পারি। 465 লিটার ক্যাপাসিটির এই ফ্রিজটা যদি একটু খুলে দেখি, নর্মাল এবং ডিপে যথেষ্ট পরিমাণে স্পেস আছে এবং আমাদের প্রতিটা ফ্রিজই যথেষ্ট ফিচারফুল। এখানে সবার আগে দেখতে পাচ্ছেন টুইন কুলিং প্লাস আমাদের একটা টেকনোলজি আছে, যেটা হলো আমাদের সবচেয়ে কার্যকরী একটা টেকনোলজি। এবং আমাদের প্রতিটা রেফ্রিজারেটরই কিন্তু বিল্ট ইন স্টেবিলাইজার পেয়ে যাবেন। এক্সট্রা আপনার মার্কেট থেকে পারচেস করে কোনো ধরনের স্টেবিলাইজার বিল্ট ইন করতে হবে না। এবং প্রতিটা ফ্রিজ আপনি চাইলে 5টা মোডে কনভার্ট করতে পারেন। এছাড়া কিন্তু এখন থেকে আমরা স্যামসাং এর রেফ্রিজারেটরে 20 বছরের কম্প্রেসারের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছি, যেটা পূর্বে 10 বছর ছিল। তো এখন একটা ফ্রিজ পারচেস করলে আপনি মোটামুটি 20 বছরের জন্য টোটালি নিশ্চিন্ত থাকতে পারতেছেন, যেটা কম্প্রেসার রিলেটেড কোনো কিছু সমস্যা হলে কোম্পানি আপনাকে টোটাল সার্ভিসটা দিচ্ছে। তো 20 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির রেফ্রিজারেটরগুলো পেয়ে যাবেন স্যামসাং এর যে কোনো শোরুমে। এবং আমাদের প্রতিটা রেফ্রিজারেটরই আপনি এখন থেকে 20 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আমাদের এই 551 লিটারের যে রেফ্রিজারেটরটি আছে, এটাতে দেখতে পারতেছেন 30,000 টাকা ক্যাশব্যাক আছে। এরকম কিন্তু অনেক বড় বড় ক্যাশব্যাকগুলো এবার ঈদে স্যামসাং নিয়ে আসছে বিভিন্ন বড় সাইজের রেফ্রিজারেটর এবং ছোট সাইজের রেফ্রিজারেটরগুলোতে। এটা রেগুলার প্রাইস ছিল 1,31,900 টাকা, এখন 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,01,900। ফ্রিজের ভিতরটা যদি আপনারা একটু দেখেন, হিউজ ক্যাপাসিটির একটা রেফ্রিজারেটর, 551 লিটার ক্যাপাসিটি, যেটা একটা বড় ফ্যামিলির 7-8 জন মেম্বারদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনাদের তো এখানে ডাবল ডোরের রেফ্রিজারেটরও হয় না, ওগুলো যদি একটু আমাদের শেয়ার করতেন। সাইড বাই সাইড রেফ্রিজারেটরগুলো এই 700 লিটার ক্যাপাসিটি থেকে শুরু হয় এবং এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইস। যেমন এটা রেগুলার প্রাইস ছিল 1,75,900। এই মাসে আমরা এটাতে 26,000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট দিয়ে 1,49,900 টাকাতে আপনি এই 700 লিটার ক্যাপাসিটির সাইড বাই সাইড রেফ্রিজারেটরটি পেয়ে যাচ্ছেন। ভিতরে হিউজ স্পেস। জি, ওকে। এবং পাশাপাশি এটার কি আর কোনো কালার হয়? এটার পাশাপাশি আরেকটা ব্ল্যাক ম্যাট ফিনিশ কালার পেয়ে যাবেন। আমরা সবাই জানি ম্যাটটা এখন অনেক বেশি ট্রেন্ডি, তো সেই দিক থেকে চিন্তা করলে এটার একটা ম্যাট ফিনিশ ব্ল্যাক কালারও আছে, যেটার প্রাইস হলো এখন ডিসকাউন্ট দিয়ে 1,52,900 টাকা। আপনাদের তো এগুলো তো ডাবল ডোর, মানে 2 ডোর, 3 ডোরের কি রেফ্রিজারেটর হয়? স্যামসাং এর সব ধরনের রেফ্রিজারেটর আপনি পেয়ে যাবেন 3 ডোরের ভিতরে দেখতে চাইলে, এবং এই পাশেই রয়েছে নর্মালটা আপনি 2টা পোর্শনে পেয়ে যাবেন এবং ডিপের জন্য একটা আলাদা পোর্শন রয়েছে, যেটাতে এখন আমরা হিউজ অ্যামাউন্টের 45,000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট দিচ্ছি, যেটা আফটার ডিসকাউন্ট প্রাইস হলো 1,80,900 টাকা। 2 ডোর 3 ডোর। আচ্ছা, ফ্রেঞ্চ ডোরের কি কিছু হয় আপনাদের? ফ্রিজ দেখতে চেয়েছিলেন আমাদের, ফ্রেঞ্চ ডোর ফ্রিজ রয়েছে স্যামসাং এ। আপনি উপরের পোর্শনটা পেয়ে যাবেন, এটা আবার ট্রিপল কুলিং না? হ্যাঁ, এটা হলো উপরের পোর্শনটা পেয়ে যাবেন আপনি ফ্রিজ পোর্শন এবং নিচে ফ্রিজার পোর্শন রয়েছে। ফ্রিজারটা 2 ভাগে ভাগ করা আছে
এবং এটা টোটালটাই হলো ট্রিপল কুলিং সিস্টেমের উপর নির্ভর করে, যেটা হলো আমাদের খাবারটা ফ্রেশনেসের দিক থেকে সর্বোচ্চ আপনি একটা সাপোর্ট পেয়ে যাবেন ফ্রিজের কুলিংয়ের জন্য আর কি। এটার প্রাইস? আচ্ছা, এটার প্রাইসটা হলো আমাদের 2,49,900, যেটার ক্যাপাসিটি হলো 594 লিটার। আচ্ছা, স্যামসাং এর একদম বেস্ট যদি রেফ্রিজারেটর বলি, আমাদের স্যামসাং এর বেস্ট রেফ্রিজারেটরের কথা বলেন, আমাদের একটা সিরিজ রয়েছে স্যামসাং এর বেসপোক সিরিজ নামে, যেটা হলো আমাদের একটা প্রিমিয়াম কালেকশনের ফ্রিজও বলতে পারেন। এটা শুধুমাত্র যে ফ্রিজের ফিচারের দিক থেকে এটা স্বয়ংসম্পূর্ণ এরকম না, এটা লুকিং এর দিক থেকেও এটা স্বয়ংসম্পূর্ণ। এটা দেখতে আপনার এটা টোটালি একটা মাল্টি কালার গ্লাস ডোর ফ্রিজ, বেসপোক মডেল বলা হয়। উপরে হলো নরমাল পোর্শন রয়েছে বা ফ্রিজ পোর্শন, নিচে আপনি ফ্রিজার পোর্শন পেয়ে যাবেন। এবং এটার যে নিচের ফ্রিজার পোর্শনের একটা সাইড আপনি চাইলে 5টা মোডে ইউজ করতে পারবেন। এই মোডগুলো হলো এখানে রয়েছে। আচ্ছা, আমি একটু এটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। 5টা মোড, কুল সিলেক্ট প্লাস না, মানে এটা আমি হচ্ছে এই 5টা মোডে এখানে আমি ব্যবহার করতে পারবো। এবং এই ফ্রিজের সবচেয়ে সুন্দর যে জিনিসটা সেটা হলো এটার লুকিংসটা। এবং এটা আপনি এখানে দেখতে পারবেন, আমরা হলো 2022 সালে ডিজাইন ওয়ার্ড পেয়েছে স্যামসাং এর এই রেফ্রিজারেটরটি গ্লোবালি। আচ্ছা, এটার প্রাইসটা? আচ্ছা, এটার রেগুলার প্রাইস হলো 3,39,900। এর সাথে আপনি পেয়ে যাবেন এক্সচেঞ্জ অফার, বিভিন্ন ধরনের ব্যাংকিং অফার এবং কুরবানির ঈদ উপলক্ষে এক্সাইটিং আমাদের যে গিফট বক্স সেটা তো সাথে থাকছে, এবং ফ্রি হোম ডেলিভারি ইনস্টলেশনও পেয়ে যাবেন। আচ্ছা, আপনি আমাকে এত সময় ধরে যে রেফ্রিজারেটরগুলো দেখালেন, এগুলো কি মানে ফ্রস্ট নাকি নো ফ্রস্ট? আচ্ছা, এগুলো সবই ছিল নো ফ্রস্ট। আপনি চাইলে এখন আমাদের ফ্রস্ট সেগমেন্টটাও দেখতে পারেন। আমি একটু ফ্রস্টটা একটু দেখব। জি অবশ্যই। সেগমেন্টের ফ্রিজ হলো এগুলো। এটার একটি মডেল আছে এবং এটা 4টা কালার আছে, প্রতিটা আলাদা আলাদা প্রাইস রেঞ্জ আছে। এটা শুরু হলো আপনার 45,900 টাকা আছে, 42,900 টাকা আছে, 46,900 টাকা আছে। 4টা কালারের বিভিন্ন ধরনের প্রাইস রেঞ্জে পেয়ে যাবেন আমাদের ফ্রস্ট ফ্রিজগুলো, যেটার ক্যাপাসিটি হলো 218 লিটার। ওকে, আমি একটু ভিতরটা দেখতে চাচ্ছিলাম। উপরের পোর্শনে আপনি ফ্রিজ বা নরমাল পোর্শনটা পেয়ে যাবেন, নিচে ফ্রিজ একটা বক্স সিস্টেম করা আছে। বাহ, বক্সগুলো তো একদম ট্রান্সপারেন্ট, এবং আপনি চাইলে বক্সগুলো ইজিলি খুলতে পারবেন, পরিষ্কার করতে পারবেন এবং বক্সগুলো খুলে বক্স ছাড়াও ইউজ করতে পারবেন। আমি যদি মানে এখানে বক্স না রাখতে চাই তাহলে আপনার পসিবল, নিচে আপনার র‍্যাক দিয়ে আছে, আপনি বক্স ছাড়াও ইউজ করতে পারবেন। আচ্ছা, আমি তো প্রোডাক্টের প্রাইস এবং অফারগুলো শেয়ার করলাম। তো কেউ যদি এটা দেখে আপনার শোরুমে আসতে চায়, তো শোরুমের অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দিতেন। এটা হলো স্যামসাং স্মার্ট প্লাজা, সর্বপ্রথম স্যামসাং এর ব্র্যান্ড শপ। তো এটা হলো রিং রোডে অবস্থিত, সূচনা কমিউনিটি সেন্টারের ঠিক অপোজিটেই। তো এখানে চলে আসতে পারেন আপনারা, স্যামসাং এর সকল ধরনের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন স্যামসাং এর ব্র্যান্ড শপে, স্যামসাং এর নির্দিষ্ট প্রাইসে, স্যামসাং এর সবগুলো অফার সহ। এবং কোরবানির ঈদে আমাদের এক্সাইটিং অফারগুলো তো থাকছে। আচ্ছা, শুভ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন কি ভিডিও চাচ্ছেন সেটাও আমাকে আপনারা আস্ক করতে পারেন কমেন্ট বক্সের মাধ্যমে। তো ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।